আস্ত মুরগি ফ্রাই করেছি, ভীষণ মজা। আমাদের বাসার সবাই খুব পছন্দ করে। তো আজ যখন আমি এই আস্ত মুরগিটা ফ্রাই করতে যাচ্ছিলাম, তখন ভাবলাম এই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করি। সামনে তো ঈদ আসছে, ঈদের মধ্যে যদি একটু ডিফারেন্ট টাইপের আইটেম রাখেন তাহলে কিন্তু খুব ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো আমার এই আস্ত মুরগি ফ্রাইটা আমি কিভাবে বানিয়ে নিয়েছি সেই ভিডিওটি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন। আস্ত মুরগি ফ্রাই করব। এখানে আস্ত মুরগি আমি দুটো নিয়েছি, আর মুরগি দুটোকে খুব পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি, একদম ক্লিন করে। এখন এই আস্ত মুরগি যদি আমি ফ্রাই করতে যাই তাহলে কিন্তু মশলা খুব ভালোভাবে মুরগির মাংসের ভিতরে ঢুকতে হবে, নয়তো টেস্টি লাগবে না। আর এই কারণে একটি ছুরির সাহায্যে এই যে বুকের অংশ, এগুলো আমি এরকম করে কেটে কেটে দিচ্ছি যাতে মাংস ঢুকে যায়, মশলাগুলো খুব সহজেই ঢুকে যায়। অর্থাৎ আমি কেচি দিয়েছি, দেখতে পাচ্ছেন রানের মধ্যেও কেচি দিয়েছি, সব জায়গায় কেচি দিয়েছি। এখানে আমি আগে থেকেই 4 টেবিল চামচ লাল মরিচ দিয়েছি। এখন এখানে দিব টক দধি। লাল মরিচ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে টক দধি দিয়ে দিব আমি। এখানে 2 চামচ একটি মুরগির জন্য, আর এখানে 2 চামচ একটি মুরগির জন্য। এক চামচ পরিমাণ এখানে রসুন বাটা দিচ্ছি, আর এখানেও 1 চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। আর এই যে এখানে আমি পুদিনা পাতা বাটা নিয়েছি, দারুচিনি, এলাচি এবং গোলমরিচ নিয়েছি, লং, সব কিছু একসঙ্গে বেটে নিয়েছি। এটা এখন আমি এখানে মিক্স করে দিব। খুব ভালো করে মেখে নিলে পরে খেতেও ভালো লাগবে। আর এটা কিন্তু আমি 4-5 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আগে বলেছি এখানে আমি আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, দারুচিনি, এলাচি, লং, পুদিনা পাতা সব কিছু একসঙ্গে বেটে নিয়েছিলাম। এরপরও এক্সট্রা আমি আরও রসুন বাটা দিয়েছি, সেটা আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন। আস্ত মুরগি ফ্রাই খেতে কিন্তু ভীষণ মজা। এই আস্ত মুরগি ফ্রাইটা আপনি কিন্তু রোজা ইফতারে রাখতে পারেন, এবং ঈদের দিনও এরকম আস্ত মুরগি যদি করে রাখেন টেবিলের উপরে, দেখবেন বাচ্চারা অনেক সময় পোলাও রোস্টটা খেতে চায় না, ওরা পোলাওর সাথে খুব মজা করে চিকেনটা খেয়ে নেবে, চিকেন ফ্রাইটা। আর খেতেও খুব আনন্দ পাবে, কারণ আস্ত মুরগি একটু টেস্ট পাবে আলাদা। যেহেতু আমি এটা একটু ডিফারেন্টভাবে বানাচ্ছি, মনে হচ্ছে এখানে আমার আরও লাল মরিচের গুঁড়ো দিতে হবে। এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি আমার আন্দাজ মতো, আপনারা আপনাদের আন্দাজ মতো সয়াবিন তেলটা দিয়ে নেবেন। সরিষার তেল দিয়েও মাখিয়ে নিতে পারেন। তেলটা দেওয়ার অর্থ হচ্ছে যে এই যে মশলাটা মেখে নিয়েছি, এই মশলাগুলো মুরগির গায়ের সাথে খুব ভালোভাবে বসে যাবে। আরও
2 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। একটু স্পাইসি হলে ভালো লাগবে খেতে। আর এইগুলো না আমার 2 কেজি ওজনের মুরগি, যে কারণে আমার একটু মশলা, ঝাল, মরিচ একটু বেশি দিতে হচ্ছে। আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করবেন যে আমি কিভাবে এই আস্ত মুরগিটা ফ্রাই করে নিচ্ছি খুব মজা করে। আর এরপর এটা হচ্ছে আমি প্রথম স্টেপ দেখালাম। দ্বিতীয় স্টেপ আমি কি করব সেটিও আপনাদের ভিডিওতে আমি শেয়ার করব। এখন আমি এটা 4, 5, 6 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিলাম। 7-8 ঘন্টা ম্যারিনেট করে রাখার পর এখন আমি দ্বিতীয় ধাপে চলে যাব। 2টি মুরগি থেকে 1টি মুরগি নিচ্ছি। এই 1টি মুরগি এখন আমি ফ্রাই করব। তার জন্য এটাকে আমি চুলোয় বসিয়ে একটু 50%-এর মতো সিদ্ধ করে নেব। আর সেটা হচ্ছে এই যে পানিটা দেখছেন মুরগির পানি, এই পানিটা শুদ্ধই চুলোয় বসিয়ে দিব। পানিটা শুকাতে শুকাতে চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। 8 ঘন্টার মতো ম্যারিনেট করা ছিল। 2টি মুরগি থেকে এখন আমি 1টি মুরগি নিয়েছি ফ্রাই করার জন্য। এখন আমি দ্বিতীয় ধাপে চলে যাচ্ছি। এই পর্যায়ে আমি চিকেনটাকে একটু বয়েল করে নিতে হবে। কিভাবে নিব? একটি কড়াইতে এই মুরগিটা নিয়ে নিচ্ছি। মুরগির মধ্যে যে পানিটা ছিল ওই পানিটা শুদ্ধ নিয়ে নিচ্ছি। মশলা যুক্ত পানি। এটা এখন চুলোয় বসিয়ে দিব। চুলোয় বসিয়ে দিলাম। পানিটা শুকাতে শুকাতে চিকেনটাও কিন্তু মোটামুটি 50% বা 60%-এর মতো সিদ্ধ হয়ে যাবে। চুলোর আঁচটাকে এখন আমি কমিয়ে রেখেছি। বাড়ন্ত আগুন থেকে অল্প আগুনে রাখছি, কারণ পানিটা তো খুব দ্রুত দ্রুত সিদ্ধ হয়ে যাবে, শুকিয়ে যাবে। সরি, বারবার এপিট ওপিট উল্টে দিতে হবে। আবারও এই পিঠটা উল্টে দিচ্ছি। আমি পুরো কাঁচা মুরগিটাকে ফ্রাই করব না, এইভাবে কাঁচা মুরগিটাকে, আস্ত মুরগিটাকে চুলায় বসিয়ে সেদ্ধ করার মাধ্যমে বা পানিটা শুকানোর মধ্য দিয়েই চিকেনটাকে সেদ্ধ করে নেব। এটা হচ্ছে নিয়ম। এভাবে আমি আস্ত মুরগিটাকে ফ্রাই করি সব সময়। তাতে খেতেও ভালো লাগে, কারণ এই যে মশলাগুলো দেখছেন চিকেনের গায়ে, এই চিকেনে 8 ঘন্টা ম্যারিনেট করার ফলে চিকেনের ভিতরে তো অবশ্যই মশলাগুলো ঢুকেছে। তার মধ্যে আমি যখন এটাকে একটু পানিটা শুকিয়ে নিচ্ছি চুলোয় বসিয়ে, এতে করে আরও বেশি মশলাগুলো মাংসের ভিতরে কিন্তু ঢুকে যাচ্ছে, আর এতে করে খুব টেস্টিও লাগবে খেতে। এটা করতে আমার 10 থেকে 15 মিনিট সময় লাগবে। দেখুন এখন কিন্তু আমি মুরগিটাকে উল্টিয়ে যে বুকের অংশটা এটা নিচের দিকে দিয়েছি, কারণ বুকের মাংসটা কিন্তু অনেক ভারী থাকে। এটার ভিতরে সেদ্ধ এবং মশলা দুটাই ঢুকানোর দরকার আছে, তাই আমি নিচের দিকটা এইভাবে দিয়ে রেখেছি। আস্তে আস্তে কিন্তু সেদ্ধ হচ্ছে আর পানিটাও শুকাচ্ছে।
আবারও এই সাইডটা উল্টে এভাবে দিচ্ছি। আবারও উল্টে দিচ্ছি এই পাশটা। অর্থাৎ আমি সবগুলো সাইডে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেদ্ধ করে নেব। আর আস্তে আস্তে পানিটাও কিন্তু শুকিয়ে যাচ্ছে, খেয়াল করুন। একদম মাখা মাখা একেবারে শুকনা করে ফেলবো, যাতে মুরগির ভেতরে কোনো রকম পানি না থাকে। এর মধ্যে আমি অনেকবার উল্টে পাল্টে দিয়েছি, দেখুন পানি কিন্তু শুকিয়ে গিয়েছে। চিকেনের গায়ে যে ঝোল ছিল সেটাও শুকিয়ে গিয়েছে, আর পুরো চিকেনটা মশলা দিয়ে মাখা মাখা হয়ে গেছে। আর এতটাই কেচি দিয়েছিলাম, সেটা আপনারা ভিডিওতে দেখেছেন, যে এখানে পোড়া মুরগিটা ভিতরে অলরেডি কিন্তু এই মজার মশলাগুলো ঢুকে গিয়েছে। ভীষণ মজা লাগবে এটা খেতে এখন। আর এটা যদি আমি কাঁচা মুরগিটাই ভেজে ফেলতাম তাহলে কিন্তু খুব অতটা টেস্ট লাগতো না। আস্ত মুরগিটা টেস্ট বাড়াবার জন্যই কিন্তু এই প্রসেসটা। এখন আমি এটা চুলো থেকে নামিয়ে ফেলবো, যেহেতু পুরো একদম পোড়া পোড়া হয়ে ঝোলগুলো শুকিয়ে গিয়েছে। সেক্ষেত্রে আর আমি জাল দিব না, বাকিটা তেলে ভেজে নেওয়ার সময় কিন্তু শুকিয়ে যাবে পানিটা। চুলোটাকে বন্ধ করে দিচ্ছি, আর এটা আমি একটা বলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন তৃতীয় ধাপে চলে এসেছি। এই পর্যায়ে এই চিকেনটাকে ফ্রাই করার আগে আমি এটাকে ঠান্ডা করে নেব। আর মুরগির এই যে পাটা, এখানে আমি একটু সুতা দিয়ে বেঁধে দিব, যাতে ভেজে নেওয়ার সময় ভেঙে না যায়, তাহলে ভেজে নিতে সুবিধা হবে। নাহলে তেলের মধ্যে যখন ছাড়বো পা দুটো ছড়িয়ে যাবে, আর মুরগির যে একটা সৌন্দর্য সেটা নষ্ট হয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মুরগিটাকে আমি সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এটা খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এখন আমি এটাকে ফ্রাই করার জন্য, এটা ঠান্ডা হতে হতে আমি একটা বেটার ময়দা দিয়ে তৈরি করে নিচ্ছি। একটি বল নিলাম বেটারটা তৈরি করার জন্য, দিয়ে দিচ্ছি এখানে এরকম 1 চা চামচ পরিমাণ ময়দা। একটা মুরগির জন্য আমার খুব বেশি ময়দা লাগবে না, অল্পই লাগবে, কারণ বেটারটা আমি একদম পাতলা করে বানাবো, ভারী করে বানাবো না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি গোলমরিচ 1/2 চা চামচ, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পাপরিকা। খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। আগেই বলেছি বেটারটাকে আমি একটু পাতলা করে গুলিয়ে নেব। আমি একটু একটু করে পানি দিয়ে দিয়ে গুলিয়ে নিচ্ছি, একবারে দিয়ে দিই। চতুর্থ ধাপে আমি এই চিকেনটাকে ফ্রাই করার জন্য এই বেটারটা বানিয়ে নিলাম। এরকম পাতলা রেখেছি, এর চেয়ে পাতলাও করব না আর ঘনও করব না। গুলে নেওয়া শেষ। এখন আমি চলে যাব পঞ্চম ধাপে। এই পর্যায়ে এই চিকেনটা আমি এই বেটারটার মধ্যে চুবিয়ে খুব ভালো করে মেখে নেব।
চিকেনটাকে কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। গরম চিকেন কিন্তু বেটারের মধ্যে গুলিয়ে নেওয়া যাবে না, তাতে ভেজে নেওয়ার সময় নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। খুব ভালো করে দেখুন মেখে নিচ্ছি। চিকেনটা কিন্তু আমার পুরোপুরি মেখে নেওয়া হয়ে গিয়েছে। এটাকে আমি এভাবে 10 মিনিটের জন্য রেখে দিব। এখন আমি চলে যাচ্ছি ষষ্ঠ ধাপে, চিকেনটাকে ভেজে নিব। তার জন্য চুলোয় কড়াইটা বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি তেল। এটা আমি সয়াবিন তেল দিয়ে ভেজে নিব। অনেকটা বেশি করে তেল দিচ্ছি যাতে মুরগিটা খুব সুন্দরভাবে ভাজা হয়। তেলটাকে এখন আমি খুব ভালো করে গরম করে নিব। 3-4 মিনিটের মধ্যে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। ঠিক এরকম গরম তেলের মধ্যে আমি এখন চিকেনটা আস্তে করে দিয়ে দিব। নিচে থেকে তেলটাকে, গরম তেলটাকে ঠিক এভাবে মুরগির উপরে দিয়ে দিব। এবার একটু উল্টে দিচ্ছি। চুলোর আঁচটাকে এখন আমি মিডিয়াম আঁচে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, তাড়াহুড়া করলে হবে না, কারণ ভেতরটাও তো ভাজা হতে হবে মুরগির ভিতরে। 3-4 মিনিট পর আবার এই পিঠটা একটু উল্টে দিচ্ছি। ওয়াও, দেখেছেন? কড়াইটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে, উপরটা কত সুন্দর হয়েছে। চিকেনের যে বডিটা দেখেছেন, মচমচা হবে আস্তে আস্তে আরও। এটা ভেজে নিতে আমার 20 মিনিটসের মতো সময় লাগবে। আর এত সুন্দর কি বলবো, একটা ফ্লেভার বের হয়েছে যেটা আমি বলে বুঝাতে পারবো না। আর কি বুঝাবো, আপনারা এটা বাসায় ঠিক এভাবে বানিয়ে খাবেন, তাহলে এটার ফ্লেভারটা শুনতে পারবেন যে কতটা সুন্দর। দেখুন পাঁচটা খুব সুন্দর ভাবে কিন্তু ভাজা হচ্ছে। চুলোর আগুনটাকে এখন আমি একটু কমিয়ে দিব, কারণ অনেক ভাজার বাকি আছে। তিন চার মিনিট পর আবারও এটাকে উল্টে পিঠে উল্টে দিচ্ছি। তিন চার মিনিট পর আবারও এই পিঠটাকে উল্টে দিচ্ছি। তিন চার মিনিট পর আবার এইভাবে একটু উল্টে দিচ্ছি। ভাজা কিন্তু আমার এখনো হয়নি।
আগুনটাকে এখন একটু বাড়িয়ে দিলাম, একটু কড়াইটা ঘুরিয়ে নিচ্ছি। এখন একটি চামচের সাহায্যে, এরকম একটি চামচের সাহায্যে গরম তেল এই ভেতরের দিকে দিয়ে দিব, কারণ ভেতরে কিন্তু ফাঁকা আছে। আমি সুতো দিয়ে বেঁধে দিয়েছি, আপনারা তো জানেন। এই যে বুকের নিচে রানের এই যে ভিতরের অংশটুকু এখানে ফাঁকা, এখানে কিন্তু কাঁচা থেকে যাবে, তাই গরম তেল ভিতরে এভাবে দিয়ে দিচ্ছি যাতে ভিতর থেকে ভাজা হয়ে যায়। চিকেনটাকে আমার একদম মচমচে করে ভেজে নিতে হবে, তাই বারবার এপিট ওপিট উল্টে উল্টে দিচ্ছি। এবার আবারও এইভাবে নিচের দিকে উল্টে দিলাম। দেখুন মুরগিটা কিন্তু আমার একদম মচমচে হয়ে ভাজা হয়ে যাচ্ছে। একদম মচমচে হয়ে গিয়েছে। পুরো আস্ত চিকেনটা আমার চারদিক থেকে ভেতরে বাইরে খুব ভালো করে মচমচে করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। প্লেটের মধ্যে পেপার দিয়ে নিয়েছি যাতে এক্সট্রা তেল চুষে যায়, কারণ অতিরিক্ত তেল কিন্তু আমাদের শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। চুলোর আগুনটাকে আমি বন্ধ করে দিচ্ছি আর চিকেনটাকে তুলে নিচ্ছি। কীভাবে তেল ঝাড়িয়ে নিচ্ছি দেখুন, তেল ঝরে যাচ্ছে। এরপর এই চিকেনটাকে তুলে দিই। চিকেন, আস্ত চিকেন ফ্রাই করে নিয়েছি, এখন খেয়ে নেওয়ার পালা। পরিবেশনের জন্য একটি প্লেটে তুলে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার দারুণ মজাদার আস্ত চিকেন ফ্রাই। মজাদার এই আস্ত চিকেন ফ্রাইটি করে নিতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, অল্প কিছু বা ঘরে থাকা উপকরণ দিয়েই মজার এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আসছে সামনে ঈদ, এই ঈদের মধ্যে যদি এমন একটি মজার চিকেন ফ্রাই ভেজে টেবিলে রাখতে পারেন তাহলে দেখবেন সবাই খুব মজা করে খাবে। একটু ডিফারেন্ট খাবার যদি টেবিলে রাখি তাহলে তো মন্দ হয় না, বরং ভালোই হয়। তো ডিফারেন্ট খাবার একটু সবাই খেতে পছন্দ করে, তাই আজকে যখন আমি এই চিকেন ফ্রাইটা করছিলাম, আস্ত চিকেন ফ্রাইটা, তখন ভাবলাম
এই ফ্রাইটা আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি। এটা শুধু রোজার মাস, ঈদ নয়, সারা বছর যে কোনো ওকেশনে অথবা কোনো বাড়িতে গেস্ট আসলে এই সুন্দর রেসিপিটি আপনারা পরিবেশন করতে পারেন। সবাই আপনার প্রশংসায় ভাসবে। আজ আর কথা নয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।